আমরা পৌরাণিক গল্পে আকাশবাণীর কথা শুনেছি। আকাশবাণী মানে হলো আকাশ থেকে ভগবান দ্বারা পাঠানো বার্তা। এই আকাশবাণী সত্য কি মিথ্যা আমরা জানি না, কিন্তু সম্প্রতি বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ দাবি করতে শুরু করেছে তারা আকাশ থেকে অদ্ভুত এবং আশ্চর্যজনক শব্দ শুনতে পেয়েছে, আর সেই সমস্ত শব্দগুলি তারা রেকর্ডও করেছে। অনেকে এই শব্দগুলিকে এলিয়ান দ্বারা পাঠানো সংকেত মনে করে, আবার অনেকে মনে করে উল্কার বিস্ফোরণে সৃষ্টি হয়েছে এই শব্দ। কিন্তু এই অদ্ভুত শব্দের পেছনে আসল কি কারণ আছে এবং শব্দগুলি কোথা থেকে আসছে তার কোনো সঠিক ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। আজ আপনারা জানতে চলেছেন এইরকমই কিছু অদ্ভুত শব্দের ব্যাপারে যা মানুষ আকাশ থেকে শুনতে পেয়েছিল এবং যার ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। তবে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে হেডফোন ব্যবহার করার অনুরোধ রইল। এই ভিডিওটি রেকর্ড করা হয়েছে 10ই ফেব্রুয়ারি 2012 সালে। যিনি এই ভিডিওটি রেকর্ড করেছেন তার নাম হলো অ্যান্টি ক্রয়েল। অ্যান্টি এই ভিডিওটি তাম্বিলা, ফিনল্যান্ডে রেকর্ড করেন। যখন তিনি তার বন্ধুদের সাথে ফিনল্যান্ডের একটি পাহাড়ি এলাকায় ঘুরতে যান, সেই সময় তিনি এবং তার বন্ধুরা আকাশ থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। কিন্তু সেইটি কি ছিল তারা সেইটি বুঝতে না পারায় সেই শব্দটিকে তারা রেকর্ড করে নেয়। নাম্বার 2, এই ভিডিওটি রেকর্ড করা হয়েছে নিউজিল্যান্ডে। যখন রাতের বেলায় আকাশ থেকে এই অদ্ভুত শব্দটি আসতে শুরু করে তখন সেখানকার স্থানীয় বাসিন্দারা সবাই ভয় পেয়ে যায়। চলুন শুনে নেওয়া যাক সেই অদ্ভুত শব্দটি। নাম্বার 3, এই ঘটনাটি 1 অক্টোবর 2016 সালে ইসরায়েলের জেরুজালেম শহরে ঘটেছিল। দিনটি ছিল শনিবার। হঠাৎই আকাশে গোলাকৃতি মেঘ সৃষ্টি হয় এবং আকাশ থেকে অদ্ভুত ধরনের আওয়াজ আসতে শুরু করে। এই ঘটনাটি কোনো সাধারণ ঘটনা ছিল না, কারণ এর কোনো সঠিক ব্যাখ্যা বৈজ্ঞানিকরা আজও দিতে পারেনি। এই ভিডিওটি রেকর্ড করা হয়েছে 1 ফেব্রুয়ারি 2012 সালে। যিনি এই ভিডিওটি রেকর্ড করেছেন তার নাম হলো জর্জ ক্রোন। জর্জ এই ভিডিওটি রেকর্ড করেন শাহানাবাগ, হেসানে। প্রতিদিনের মতো সেই দিনও যখন তিনি জঙ্গলে ঘুরতে যান তিনি আকাশ থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পান। সাধারণত রেকর্ড করা এই ধরনের কোনো শব্দ পরিষ্কার শোনা যায় না, কিন্তু এই শব্দটি এতটাই অদ্ভুত ছিল যা পরিষ্কার আপনি শুনতে পাবেন। আজকের শেষ এবং রহস্যময় ভিডিওটি হলো বাতেঙ্গাস, ফিলিপিন্সের। 4 জুন 2015 সালে ঠিক দুপুর 3টে নাগাদ বাতেঙ্গা সিটির আকাশে এক অদ্ভুত শব্দ শুনতে পাওয়া যায়। এই শব্দটি ছিল অনেকটা ট্রাম্পেটের শব্দের মতো। শব্দটি ধীরে ধীরে বাড়তে শুরু করে, যা আপনি এই ভিডিওতে দেখতে পাবেন। আজ এই পর্যন্তই। আমাকে অবশ্যই কমেন্ট করে জানান কোন শব্দটি আপনাদের সবচেয়ে অদ্ভুত লেগেছে। এই রকমই রহস্যময় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। ধন্যবাদ।